নমস্কার বন্ধুরা, আপনাদের সাথে আমি সিদ্ধেশ্বর। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল মাই বার্ডস মাই লাভ। আমার সমস্ত সাবস্ক্রাইবার এবং দর্শকদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের থেকে আমাদের শারদোৎসবের শুরু। আজকে মহাষষ্ঠী। যদিও আমরা অনেকেই পুজোর প্যান্ডেল দেখা ঘোরা আমরা আগেই শুরু করে ফেলেছি, তবু আনুষ্ঠানিকভাবে সমস্ত প্যান্ডেলে মা দুর্গার পুজো আজকের থেকে শুরু হবে। তাই পূজার প্রাককালে মা দুর্গাকে প্রণাম জানাই এবং আপনাদের সমস্ত দর্শকদেরকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করি। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, আনন্দ করে পুজো দেখুন এবং তার সাথে সাথে আমার সেটআপে ককাটেলের বেবিগুলোকেও একবার আপনারা এক ঝলক দেখে নিন।